নাড়া লাগাইছি যাতে সুবিধা এই শালা পাঁচটার মধ্যে মনে হচ্ছে উঠাই দেন দোকানে তুই একটা দাহি দে তুমি দাহি দা হোক কয়েকটা মাছ এনে বড় আছে এগুলা আছে না ভালো হয়েছে খারাপ তো নাই হ্যাঁ যথেষ্ট না হইলে পাওয়া যাবো কোনো ভালো হয়েছে 5 কেজি বেশি কাছে কইছে ওই জাকিরে পাইবে ওটা তখন আগে বাইরে দিলাম হ্যাঁ হ্যাঁ আসি ভালোই খারাপ হ্যাঁ হ্যাঁ আমি তুই নিশ্চিন্ত আইবা ঠিক আছে আমি বলে যাই 4টা পর্যন্ত থাকবে দেন ভালো করে দেন জুম করে হ্যাঁ ভালো থাকা যদি রাহে ফোন দিস